কাজু কুলফি তাজপুরে আসলে অবশ্যই খাবেন। এই যে দেখে নেন, তার আগে হাই করে দাও। হাই, এখানে অবশ্যই খাবেন। হ্যাঁ হ্যাঁ আসবো। ভালো কুলফি আছে, সবাই আসবে। ঠিক আছে, কুলফি ফেমাস, খেলাম খুবই ভালো লাগলো। ফেমাস কাজুর কুলফি, সবাই আসবে। তো ফাইনালি উদয়পুর বিচে আমাদের স্নান হয়ে গেল, গান চলছে, বেশি কিছু ভিডিও বলে না, মানে গান আগে একটা দাও খেয়ে দেখি, টেস্ট যদি থাকে তাহলে 4টে নেবো। ঠিক আছে, খেলাম ভালো লাগলো না, খালি চিনি দিতে বড় হয়েছে, তাহলে কি করা হবে? আমি তো বলছি, ঠিক আছে, টাকা দিতে হবে না, আপনি চলে যাবেন। ঠিক আছে, তাহলে মাল গ্যারান্টি আছে, টাকা দিতে হবে না, চলে গেছে মানে গ্যারান্টি আছে নাকি? বাড়ি বানাবো মানে বাড়িতে তৈরি হয়, এখানে বিক্রি হয় তো নাকি কারখানা আছে আলাদা? তো গাইস উদয়পুরে বিচে চান করলাম, চান টান করে এই আপনি দেখুন বাপ্পা বলো। দাদার কাছে স্যাটিসফাইড আমার। হ্যাঁ সমুদ্রে ছিলাম, উঠলাম না, ঠিক আছে। হ্যাঁ দেখলাম তো, এই মাত্র ছবিগুলো দেখলাম। তো টেস্টি আছে, ওটা নিয়ে ডাউট হচ্ছিল। সারাক্ষণ চান টান করে এই ঠান্ডার মধ্যে আবার কুলফি খাচ্ছিস? আমি তো এখনো নিইনি। ও আমি খাচ্ছি, আমি খাচ্ছি। তুই খাবি? মনে রাখবো, কুলফিটা খাও। দাদা দাও দাদা। কেমন? খুব সুন্দর, টেস্টি। কাজু পেয়েছো? কাজু কি পাওয়া গেছে? কাজু পাওয়া গেছে? কাজু পাওয়া গেছে? কাজু গুঁড়ো, কাজুর গুঁড়ো নামবে, কাজু খুঁজবে। নেবু এনে পাওয়া যাচ্ছে কাজুর গুঁড়ো। দাও, উড়ে গেছে। টাকা দাও, টাকা দাও, টাকা দাও। এটা এটা আর এটা দুটো হলো কুলফি পেটুক, এটা দুটো করে খেলো। ঠিক আছে, আর হচ্ছে শুভদীপ কাজু কুলফি, তাজপুরে আসলে অবশ্যই খাবেন। এই যে দেখে নেন, তার আগে হাই করে দাও। হাই, এখানে অবশ্যই খাবেন। হ্যাঁ হ্যাঁ আসবো। ভালো কুলফি আছে, সবাই আসবে। ঠিক আছে, কুলফি ফেমাস, খেলাম খুবই ভালো লাগলো। ফেমাস কাজুর কুলফি, সবাই আসবে। ঠিক আছে, তো টাটা উদয়পুর, টাটা টাটা করে দাও, টাটা করে দাও উদয়পুরকে। উদয়পুর টাটা, উদয়পুর টাটা। উদয়পুর আর ঢুকবো না, কালকে যাবো অন্য সাইডে। 1 hour later তো গাইস চলে আসলাম নিমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে লাঞ্চটা সেরে নেবো। তো অর্ডার দিয়েছি কাতলা থালি মিল সিস্টেম, মানে যত খুশি খেতে পারো। ওই 120 টাকায় নেবে। শুরু করে দিলি ভাই, হ্যাঁ শুক্রই শুরু করে দিলি। তো গাইস দুপুরে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম বিচিত্রপুর, সেই অরণ্য দেখতে, ম্যানগ্রোভ, যে দ্বিতীয় সুন্দরবন বললেই চলে। তো আমরা সেখানে যাচ্ছি, তো আমাদের সঙ্গে থাকুন। তো গাইস বিচিত্রপুরের দিকে যাচ্ছি, দেখো দু সাইডে জঙ্গল প্রায় পড়ে গেছে। কি পড়ে গেছে? জঙ্গল, জঙ্গল পড়েছে দু সাইডে জঙ্গল। আর আমরা আরো জঙ্গলের মধ্যে ঢুকতে চাইছি আর ঢুকছি। সুন্দরবনের মতো চারিদিকে এইখানটা রাজবইয়ের শুটিং হয়েছিল। কি নাম বলে তো উঠি, কিন্তু ওইখানে হয়েছিল। তো গাইস আমরা বিচিত্রপুরে চলে আসলাম। বিচিত্রপুরটা খুবই সুন্দর একটা জায়গা। ওখানে কোনো কাউন্টার ফাউন্টার ছিল ওই জায়গাটায়? কোন জায়গায়? পিছনে ওই জায়গাটা? হ্যাঁ ওই জায়গাটা কাউন্টার মতো আছে তো। তাহলে ওখান থেকে গাড়ি থেকে নামলাম। এই যে বিচিত্রপুরটা দেখছেন, নৌকো আছে, আর ঠিক ওই পাশটা আছে ওখানে বোর্ডিং করে নিয়ে আমাদের মানে সমুদ্র ওইদিকে যেতে হবে, তারপরে পুরো জিনিসটা আমরা দেখতে পাবো। তো চলো ওইদিকে যাওয়া যাক। তো দেখছেন খুবই সুন্দর সব নৌকাগুলো পড়ে আছে এখানে, আর ওই সামনে নৌকা রিপেয়ারিং হচ্ছে।
আমরা ভুল রাস্তা চলে এসেছি। আমাদের যেতে হবে ওইখান দিয়ে গিয়ে ওই যে বোর্ডিংয়ের জায়গা আছে, মানে ওখানে কাউন্টার আছে, ওই জায়গাটা আমরা যেতে হবে। তা আমরা ঠিক এই পাশ দিয়ে চলে এসেছি। আমাদের ঠিক যেতে হবে, ওখানে একটা কাউন্টার আছে, যে কাউন্টার দেখা যাচ্ছে, কাউন্টার থেকে টিকিট হতো কেটে আমাদের ঠিক ওইখানটা যেতে হবে। তারপরে ওখান দিয়ে বোর্ডিং করে যেতে হবে। টুরিস্টদের বোর্ড হচ্ছে ওইখানে, আর টুরিস্ট বোর্ডেই তো যাবো। চলো আমরা উল্টো চলে এসেছি, বিচিত্রপুরটা ওই সাইড, মানে বিচিত্রপুরে তোমার অলরেডি আছি আমরা। তো বিচিত্রপুরের ওই বোর্ডিং করতে গেলে আমাদের ওই পাশে যেতে হবে। তো চলো ওই পাশে যাওয়া যাক। কি যাওয়া যাবে? তো জোয়ারের জন্য অপেক্ষা করতে হবে, যেহেতু এই যে দেখছেন সব ওইগুলো সব এখন ভাটা আছে, ভাটার টাইমে পুরো শুকিয়ে গেছে। জোয়ারের টাইমে যখন জল ঢুকবে তখন এইসব ভরে যাবে, তখন ওই নৌকো নিয়ে আমরা ঠিক সমুদ্রের মাঝখানে যেতে পারবো, তাই তো? এরকম কিছু তো। আচ্ছা, তো চলো। এই গাড়ি আছে তোর আর ওখানে গিয়ে লাভ নেই, টিকিট কাউন্টার আছে ওখানে। ওই যে টিকিট কাউন্টার আছে ওখানে যেতে হবে তো। আগে টিকিট না কাটলে তোকে যেতে দেবে না তো, ঢুকতে দেবে না তো। তো গাড়ি নিয়েই যেতে হবে আমাদের, গাড়িতে উঠবো, আবার উঠে ঠিক ওইখানটা যাবো, গিয়ে ওখানে কথা বলবো। যদি মোটামুটি যদি 2-3 ঘন্টার মধ্যে জোয়ার আসে যেতে পারি তাহলে যাবো। যদি এখন 5-6 ঘন্টা হয় তাহলে অসম্ভব ব্যাপার, তাহলে আমাদের ফের আবার দীঘাতে ফেরত যেতে হবে। তো আমার সাথে আছে আমার এই 4 বন্ধু, 4 বন্ধু আছে। তো চলো। তো গাইস আমরা এসে কথা বললাম টিকিট কাউন্টারে। তো সেখানে বলছে জোয়ারের টাইমে খালি বোর্ডিং হয়, আর এখন তো জোয়ার মানে ভাটা পড়ে গেছে, বন্ধ হয়ে গেছে, 4টের পর বন্ধ। আর সোমবার এমনি ক্লোজ থাকে। তো মোটামুটি আমাদের আর হলো না, যেহেতু দীঘা থেকে এসছি 8 কিলোমিটার মতো রাস্তা। আর কালকে বন্ধ, যেহেতু আমরা কাল পর্যন্ত থাকবো, তো মঙ্গলবার বাড়িতে ফেরত যেতে হবে। তো আর বোর্ডিংটা হলো না। চলো পুরো মানে বোর্ডিংয়ের ওই জায়গাগুলো দেখিয়ে দিই। এই বন্ধুরা ওরা আগে চলে যাচ্ছে। জোয়ারের সময় খালি বোর্ডিং হয়, জোয়ার ভাটা পড়ে গেলে আর হয় না, যেহেতু দেখো নদীর জল দেখো নেই, মানে কোনো নৌকো টৌকো বোর্ডিং টোডিং কিছুই হবে না। খুবই সুন্দর একটা জায়গা। দাঁড়া, চলে যাবে কি? দেখে নি আগে, চলে যাবে কি? না যাবে না, চলে যায়। খুবই সুন্দর, অসম জায়গা। তো আমাদের বোর্ডিং হলো না, তো জায়গাটা দেখে দিলাম। আপনারা যদি আসেন কেউ, তাহলে 9টা থেকে 10টার মধ্যে চলে আসবেন জোয়ারের টাইমে, তাহলে যেতে পারবেন, নাহলে যেতে পারবেন না। ঠিক আছে, ভাটার টাইমে তো যাওয়াই যাবে না, জল নেই, যেহেতু জল শুকিয়ে যায় ভাটার টাইমে। তো সুন্দর একটা ভিউ পেয়েছি। ভিউটা দেখ, ভিউটা কত সুন্দর, পুরো সোনালি রোদ্দুরের মধ্যে, এত সোনালি রোদ্দুর, খুবই সুন্দর ফিলিংস। মাছ দেখেছি যে কানে হেঁটে চলে যাচ্ছে, এই যে বড় সাইজ আছে রে এখানে। এটা বড় সাইজ। তো গাইস বিচিত্রপুর থেকে এখন বেরিয়ে যাব। তো এবারটা হলো না, ওটা এবার জানা গেল যে জোয়ারের সময় এখানে বোর্ডিং হয়। তো নেক্সট বার যখন আসবো জোয়ারের সময় আসবো। আর এখানে লোকাল কিছু যারা এই পার থেকে ওপার চলে গেল, গিয়ে ওইদিকে কোনো কাজ আছে নিশ্চয়ই কিছু করবে। বিচিত্রপুর বাই বাই। তো কি আশাটা কি সাকসেস হলো না? আশা যে এখানে আসলাম এত কষ্ট করে, সাকসেস হলো না। তা সাকসেস করতে গেলে আমাদের জোয়ারের সময় আসার দরকার ছিল। তা আমরা জানতাম না, তা একবার অনেকেও হ্যাঁ তো আমরা একবার এসে ঘুরে গেলাম। হ্যাঁ, ল্যাট্রিন বার করতে যাচ্ছে।
তো আমরা এসে ঘুরে গেলাম, তো পরের বার আসবো অবশ্যই, যখন আসবো তো এসে এখানকার সিস্টেমটা জেনে গেলাম, পরের বার এসে অবশ্য বোটিং করব। A few moments later. দীঘার ঢেউ সাগরে চলে আসলাম। তো এই যে টিকিট কাউন্টার, 10 টাকা করে টিকিট, আমাদের 5 জনের 50 টাকা নিল। আর ঠিক এই যে গেট, ঢেউ সাগর, টয় ট্রেন। টিকিট দেখানে ঢেউ সাগর। ও জিরাফগুলো ভাই খুব সুন্দর, 3টে বড় জিরাফ, একটা ছোট জিরাফ, এখানেও সেম তাই। এটা বাচ্চাদের জন্য বেক্স পার্ক টাইপের করে দিয়েছে, যেহেতু মিকি মাউস আছে। আর এখানে হচ্ছে কি, এটা কি নৌকো টাইপের? হ্যাঁ, তো পুরো মেলা, ভিতরে মেলা টাইপের করে দিয়েছে তো পুরো। হ্যাঁ, মেলার মতন, মানে নৌকো টাইপের, ড্যান্স, ব্রেক ড্যান্স টাইপের। তুই কি এই জায়গাটা আগে এসেছিস? হ্যাঁ হ্যাঁ, তা সন্ধ্যার পর একবারই এসেছি। সন্ধ্যার পর খুব সুন্দর হয় নাকি জায়গাটা? অসম, দারুণ, লাইট টাইট চারিদিকে জ্বলে একদম আর সুন্দর একটা ভিউ পাওয়া যায়। সুন্দরের শেষ নেই, দারুণ সুন্দর। ঢেউ সাগর নতুন পার্ক হয়েছে, এটা অনেক দিন হয়ে গেছে আমার, যেহেতু অনেক দিন পরে আসলাম, এই জন্য আমাদের কাছে নতুনই লাগছে। তো এখানে আছে কৃষ্ণা, আর এটা আছে বোর্ডিংয়ের জায়গা, আর ওই যে ঢেউ সাগর রেস্টুরেন্ট। ওটা কি আসছে, টয় ট্রেন না স্বর্গরথ? এই যে স্বর্গরথ, এই তো স্বর্গরথ, ময়ূরপঙ্খী রথ, ময়ূরপঙ্খীর সামনে, এই তো ময়ূরপঙ্খী রথ। ও হ্যাঁ হ্যাঁ, এটা ময়ূরপঙ্খী রথ। আর এই যে টয় ট্রেন, তো ওখানে যাওয়া যাক একবার। ও ভাই সাহ, আর দুটো মুরগি আছে, খুব দারুণ। ও ভাই সাহ, পুরো ময়ূরের মতো বড়। Five hours later. ফাইনালি আমরা 5 প্যাকেট বিরিয়ানি নিলাম, কেজিএন বিরিয়ানি। আর এখান থেকে নিলেও একটা অক্টোপাস আর শিক কাবাব নিয়েছি, আর একটা শিক কাবাব, তন্দুরি চিকেন, একটা অক্টোপাস, আর একটা হচ্ছে
ওটা হচ্ছে টুনা শাইটিং, টুনা বলে, শাইটিং বলে কেউ চেনে, তো শাইটিং নিচ্ছে ওখানে 900 টাকা, আর এখানে কত বিল হয় দেখি। তো তাতে মুজিয়ে খাওয়া হবে। এই যে অক্টোপাস ম্যান, হ্যাঁ আমাদের অক্টোপাস ম্যান দেখবি, অক্টোপাস ম্যান, এই যে অক্টোপাস ম্যান। এটা ঠিক আছে না, আরো দেবো? হালকা হালকা, একদম হালকা দাও, মশলা মশলা ভাত। পাঁচটা প্লেট দিয়ে দিও। হ্যাঁ আচ্ছা, तो भाई साहब KGN बिरयानी न्यू दीघा। তো ফাইনালি একটা অক্টোপাস, তন্দুরি চিকেন, আর একটা হলো শাইটিং মাছ, আর হচ্ছে 5 প্যাকেট বিরিয়ানি নিয়ে হোটেলে ফিরে যাচ্ছি রাতের ডিনারের জন্য। মজমে খাবে নাকি? খাওয়া দাওয়া হবে, আর্সেনাল থেকে লাভ নেই, আমরা KGN খাজা বাবা গরিব নওয়াজ, তাই তো? আমরা KGN খাজা বাবা গরিব নওয়াজের ওখান থেকে মানে বিরিয়ানি নিয়েছি। KGN তো হোটেলের দিকে যাচ্ছি এখন। আর এই যে বাবা ভাই সাহেব অক্টোপাসের ফিলিংসটা, এটা দিয়ে মারবো খুশি অক্টোপাস। আচ্ছা অক্টোপাসটা ফিলিংসটা খাবি, কেমন লাগবে সেটা দেখাবো, ঠিক আছে? খাওয়াবো তোকে। আমি খাবো না বাবা, অক্টোপাস বাবা, যদি গলায় আটকে যায় খাবো না। আমরা এবার আসবো এরকম হোটেল নেবো, ঠিক আছে, বিচের ধারে টপ ফ্লোরে বসে চেয়ারে বসে সমুদ্রের মজা নেবো।